আসসালামু আলাইকুম রাজাক ভাই। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আল্লাহর কাছে শুকরিয়া। আজকে কি কি গাড়ি কালেকশন আছে শোরুমে? আছে এলিয়ন, প্রেমিও, axio, corolla, passo, সিটি। সর্বনিম্ন প্রাইস কত আপনার শোরুমে? 3.5 লাখ। 3.5 লাখ। আর আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন। মোহাম্মদপুর, জাফরাবাদ, বুদ্ধিজীবীর উল্টা দিকে 5 স্টার কার সেল সেন্টার। আজকে আমরা প্রথমে কোন গাড়ি দিয়ে শুরু করব? শুরু করি ডান দিক থেকে শুরু করি। আচ্ছা, বাম দিকে যাওয়া যাবে না। সর্বপ্রথম এলিয়ন গাড়িটা দেখায়। 6 মডেল, 9 রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট। দেখেন 25 সিরিয়াল। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 25 সিরিয়াল গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। চাকা লোরিং ভালো আছে এবং গ্লাসগুলো একেবারে ফ্রেশ। ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র এবং উডেন লাগানো আছে। গাড়িটি অল অপশন অটো। বাম দিকের প্যাড এবং সিট কভার লাগানো সামনে পিছনে এবং সিলিংটা একেবারে ফ্রেশ। বাম দিকের চাকা ভাঙা লোরিং। ব্যাকলাইটগুলি অরিজিনাল? জি ভাই, অরিজিনাল ফ্রেশ কন্ডিশন আছে, একবার দেখেন ফ্রেশ। 60 সিলিন্ডার, পিছনে গ্লাস এলপিজি করা, সিএনজি না ভাইয়া, এটা এলপিজি করা এবং সাধারণ একেবারে ফ্রেশ। ডাইন দিকটাও ফ্রেশ। পেপার আপডেট, পেপার সব আপডেট। 23-24 এলপিজি করা। কত সিলিন্ডার? 60 ভাইয়া। ডান দিকের প্যাড, সিট কভার, সিলিংটা একেবারে ফ্রেশ। ডান দিকের প্যাড এবং মাস্টার কিগুলি দেখতে পাচ্ছেন এবং উডেন ফুললি করা। গাড়িটির চাবিতে স্টার্ট হয় বন্ধুরা এবং ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। গাড়িটা অল অপশন অটো, একদম ফ্রেশ গাড়ি। ডান দিকের গ্লাস এবং চাকায় লোরিং ইনশাল্লাহ ভালো আছে, একদম ফ্রেশ। এবং বনারটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই চমৎকার, কোনো খোলা কাটা নেই। দরজা, বনাট, ব্যাকডালা এবং মার্শালটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। এবং গাড়ি দেখতে পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন, খুবই চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভাইজান আস্কিং প্রাইস কত যাচ্ছেন? এটা আস্কিং প্রাইস 13,50,000। কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে। এখন দেখা যাবো টয়োটা corolla 2005-এর মডেল, 10-8 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়িটা, ফ্রেশ গাড়ি। 21 সিরিয়াল, বনাট এবং সামনে এবং পিছনে গ্লাস একদম ফ্রেশ। দেখেন বাম দিকের বডির ভিউটা খুবই চমৎকার। চাকায় লোরিং, বাম পাশে সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল। ভিতরে বিস্কিট, লেজেন্ডারিয়ার বিস্কিট কালার এবং উডেন লাগানো। গাড়ি অল অপশন অটো এবং স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন এবং ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ এবং উডেন লাগানো আছে। দরজার প্যাড, পিছনের যা আছে সবই অরিজিনাল। সিট কভার অরিজিনাল লাগানো আছে। পিছনের চাকা অ্যালোরিং এবং পিছনে দেখতে পাচ্ছেন নিউ শেপ গাড়ি, 5-এর মডেল না? জি ভাইয়া, 5-এর মডেল, 8 রেজিস্ট্রেশন, 5-এর নিউ শেপ এবং ব্যাকলাইটগুলি দেখতে পাচ্ছেন 21 সিরিয়ালের গাড়ি এবং গ্লাসটি 4 গ্রেডের গাড়ি, জাপান সিটের, সাধারণ একেবারে ফ্রেশ। 60 সিলিন্ডারে সিএনজি করা। ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। ডান পাশের প্যাড, মাস্টার কি, এরপর আমি খুলুন না, আপনি খুলেন না। ডান পাশের দরজার প্যাড এবং মাস্টার কি, গাড়িটির চাবিতে স্টার্ট হয় এবং ভিতরে ইন্টারনালটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং ড্যাশবোর্ডের ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একেবারে ফ্রেশ কন্ডিশন। ডান পাশের চাকা অ্যালোরিং ইনশাআল্লাহ ভালো আছে। ভিতরটা দেখেন, ভিউটা অংশ এবং বিটগুলো একেবারে অরিজিনাল এবং ডান পাশের খুঁটি এবং হেডলাইটগুলি অরিজিনাল এবং মার্শালটা দেখতে পাচ্ছেন, মার্শালটা অরিজিনাল এবং বাম পাশের খুঁটি
ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন, খুবই চমৎকার গাড়ি। আস্কিং প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা আস্কিং প্রাইস চাচ্ছে 11 লাখ। কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে। তার পরবর্তী গাড়ি টয়োটা এলিয়ন 2006 এর মডেল, 8 এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, একবার ফ্রেশ গাড়িটা দেখেন। লাইট, পজিশন লাইট, একবার ফ্রেশ গাড়িটা দেখেন। ছাদটা একেবারে ফ্রেশ এবং গ্লাসগুলো অরিজিনাল। বাম পাশের ভিউ ফ্রেশ কন্ডিশনে আছে। কালারিং এবং গ্লাসগুলো একেবারে ফ্রেশ কন্ডিশনে। ব্ল্যাক ইন্টেরিয়র এবং উডেন প্যানেল লাগানো আছে। গাড়িটি অল অপশন অটো বন্ধুরা। বাম দিকে দরজার প্যাড, বাম পাশের দরজার প্যাড, সিট কভার এবং সিলিংটা একেবারে ফ্রেশ। বাম পাশের চাকা লোরিং একদম ফ্রেশ। ব্যাক সাইডটা দেখাচ্ছি, পিছনের লুকটা দেখেন, লাইটগুলো একেবারে অরিজিনাল, একবারে ফ্রেশ। 21 সিরিয়ালের গাড়ি এবং ওয়েপার সাথে পাচ্ছেন ওয়েপার এবং জাপান সেটা 3 গেটের গাড়ি, একেবারে ফ্রেশ। ডান পাশের ভিউটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। ডান পাশের প্যাড, সিট কভার, স্লিং, ডান পাশের দরজার প্যাড, মাস্টার কি একেবারে ফুললি ফ্রেশ। বনাট খোলা, চাকা এবং অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে এবং বনাটে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বিটগুলি অরিজিনাল এবং হিটপ্রুফ কাভারটা একেবারে ফ্রেশ। ডান পাশের খুঁটি এবং মার্শালটা দেখতে পাচ্ছেন এবং গাড়িটি দেখতে পাচ্ছেন ভিভিটি ইঞ্জিন, খুবই চমৎকার গাড়ি। আস্কিং প্রাইস কত যাচ্ছেন ভাই? এটা আস্কিং প্রাইস চাচ্ছি 13,80,000। কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে। টিআই কে না, 97 মডেল, 2001 এর রেজিস্ট্রেশন, একবার ফ্রেশ কন্ডিশন। লুকটা দেখেন, একবার ফ্রেশ, বডি কিট করা। 15 সিরিয়ালের গাড়ি, টয়োটা টিআই কারিনা, একবার ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশনে। বাম পাশের বডি ভিউ খুবই চমৎকার, চাকা এবং অ্যালোরিং। বাম পাশের দরজার গ্লাসগুলো অরিজিনাল। দুটো ইন্টারভেলটা ব্ল্যাক ইন্টারভেল এবং গাড়িটি অল অপশন অটো বন্ধুরা। আর গাড়িটি বডি কিট করা, খুবই চমৎকার গাড়ি, দেখলে পছন্দ হবে। বাম দিকের যে প্যাড অরিজিনাল, বাম পাশের দরজার প্যাড এবং মাস্টার কি এবং সিট কভার অরিজিনাল লাগানো আছে। পিছনের চাকা এবং লোরিং। পিছনে ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম ফ্রেশ গাড়িটা। ব্যাকলাইট 60 সিলিন্ডার এবং পিছনে সিএনজি করা আছে, একেবারে ব্যাকডালা অংশ দেখতে পাচ্ছেন এবং স্পয়লার লাগানো। ছাদটা একেবারে ফুললি ফ্রেশ। ডান পাশের ভিউ এবং মাস্টার কি সিট কভার নতুন লাগানো নাই, অরিজিনাল সিট কভার। ডান পাশের প্যাড, মাস্টার কি, গাড়িটির চাবিতে স্টার্ট হয়। ভিতরের প্যাডটা দেখতে পাচ্ছেন এবং ড্যাশবোর্ডটা ব্ল্যাক ইন্টেরিয়র। ডান পাশের লুকিং গ্লাস, চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে, ফ্রেশ আছে, কোনো জুরি টুরি খোলা নাই, একবার ফ্রেশ এবং বিটগুলি অরিজিনাল এবং ডান পাশের চ্যাসিস এফআই ইঞ্জিন, মার্সেল এবং বাম পাশের চ্যাসিস এবং গাড়িটি দেখতে পাচ্ছেন ইএফআই ইঞ্জিন, একেবারে। এটা আস্কিং প্রাইস কত যাচ্ছেন ভাই? আস্কিং প্রাইস 7,40,000। কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে। আর গাড়িটি ফুল বডি কিট লাগানো, সে ফুল বডি কিট লাগানো, এমনকি ফ্রেশ কন্ডিশন আছে, পেপারস আপ টু ডেট। জি, 7-এর একটা অ্যাপ প্রিমিও, 7-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার, ফ্রেশ গাড়িটা একবারে দেখেন ফ্রেশ। লাইটগুলি তো অরিজিনাল মনে হয়। জি জি, লাইটগুলো একদম অরিজিনাল। ছাদটা একেবারে ফ্রেশ। বাম দিকের ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
চাকা এবং অ্যালোরিং, গ্লাসগুলো অরিজিনাল, ভিতরে বিস্কিট কালার না ভাই? জি ভাইয়া, ফুল বিস্কিট উডেন করা এবং ড্যাশবোর্ডের ইন্টারটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ। বাম পাশে সিট কাভার নতুন লাগানো, সিলিংটা একেবারে ফ্রেশ। বাম পাশে দরজার প্যাড, সিট কাভার, সিলিং, চাকা অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে। 60 সিলিন্ডার সিএনজি করা। পিছনের ব্যাকডালার ভিউটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, লাইটগুলি এবং গাড়িটি 3 গেটের গাড়ি, জাপান শেডের এবং সিলিংটা একেবারে ফ্রেশ। ডান পাশের ভিউ, চাকা অ্যালোরিং, ডান পাশের প্যাড, সিট কভার, সিলিং, ডান পাশের প্যাড এবং মাস্টারকে দেখতে পাচ্ছেন, গাড়িটির চাবিতে স্টার্ট হয় এবং বাম পাশ থেকে ড্যাশবোর্ডের ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে। ডান পাশে লুকিং গ্লাস, চাকা অ্যালোরিং ইনশাল্লাহ ভালো আছে। ভাই আস্কিং প্রাইস কত চাচ্ছেন? আস্কিং প্রাইস চাচ্ছি 14,70,000। কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে।